নমস্কার বন্ধুরা, ডগ ফ্যাক্টস বেঙ্গলিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ডগ ফ্যাক্টস বেঙ্গলির আজকের এপিসোডে আমরা আলোচনা করব ডাচহান্ট ডগ ব্রিড নিয়ে। জানবো ডাচহান্ট ডগ ব্রিড নিয়ে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেল, পাশাপাশি বেল আইকনটিতেও ক্লিক করে নিন। এতে করে আপনি পাবেন আমাদের ভিডিওগুলির নোটিফিকেশন সবার চাইতে আগে। ডাচহান্ট ডগ ব্রিডটির অরিজিন বা উৎপত্তি জার্মানির থেকে। ডাচ কথার অর্থ হলো ব্যাজার, ব্যাজার এক ধরনের প্রাণী, আর হান্ট কথার অর্থ হলো ডগ, এর থেকেই এর নাম ব্যাজার ডগ বা ডাচহান্ট। ডাচহান্টের আরও কিছু কমন নাম রয়েছে, যেমন হট ডগ, সসার ডগ, ওয়াইনার ডগ ইত্যাদি। এই ডগ ব্রিডটি এতটাই প্রাচীন একটি ডগ ব্রিড যে প্রাচীন মিশরের বিভিন্ন পুঁথিতে এদের বর্ণনা পাওয়া যায়। তবে আধুনিক ডাচহান্ট ডগ ব্রিডটিকে ডেভেলপ করেছিলেন জার্মান ডগ ব্রিডার্সরা। জার্মান ডগ ব্রিডাররা পিনসার, ফ্রেঞ্চ ব্যাসেট হাউন্ড, স্প্যানিয়েল ও ওয়ারহেডেড কেনাউজার ডগ ব্রিড মিক্স করিয়ে ডাচহান্ট ডগ ব্রিডটিকে ডেভেলপ করেছিলেন। ডাচহান্ট ডগ ব্রিডটিকে ডেভেলপ করার পেছনে মূল উদ্দেশ্য ছিল খরগোশ ও ব্যাজার জাতীয় প্রাণীর শিকার করা। সারমেয় জগতে ডাচহান্টের শারীরিক গঠন সত্যি খুবই অদ্ভুত। ডাচহান্টের এরকম অদ্ভুত শারীরিক গঠনগত আকৃতির কারণ হলো যাতে এরা খুব সহজেই খরগোশের গর্তের মধ্যে প্রবেশ করতে পারে। বন্ধুরা, ডাচহান্ট এতটা পপুলার যে আমেরিকান কেনেল ক্লাবের 2016 লিস্টে ডাচহান্টের র্যাঙ্ক ছিল 13। বন্ধুরা, ডাচহান্ট ডগ ব্রিডটি হাউন্ড গ্রুপের ডগ। ডাচহান্ট হলো সেন্ট হাউন্ড ডগ। সেন্ট হাউন্ড সে সমস্ত হাউন্ড ডগ ব্রিডকে বলা হয় যারা ঘ্রাণ শক্তির ওপর ভিত্তি করে শিকার করে। এদের ঘ্রাণ শক্তি মারাত্মক রকম প্রখর হয়। সারমেয়দের মধ্যে সবচাইতে প্রখর ঘ্রাণ শক্তি হলো ব্লাড হাউন্ডের, এবং ব্লাড হাউন্ডও এক ধরনের সেন্ট হাউন্ড। ডাচহান্টের শারীরিক গঠনের বৈশিষ্ট্য বলতে গেলে ডাচহান্ট একটি স্মল সাইজের ডগ ব্রিড, যদিও এদেরকে তিনটি আলাদা সাইজে পাওয়া যায়। একটি হলো স্ট্যান্ডার্ড, আরেকটি মিনিয়েচার, আরেকটি হলো র্যাবিট সাইজ ডাচহান্ট। স্ট্যান্ডার্ড আর মিনিয়েচার সাইজের ডাচহান্ট ডগ ব্রিডটি অফিসিয়ালি রিকগনাইজড। এদের সাইজের ভ্যারিয়েশনের পাশাপাশি এদের কোটও তিন ধরনের হয়, যেমন একটি হলো শর্ট ও স্মুথ, আরেকটি হলো লং হেয়ার্ড ও আরেকটি ওয়্যার হেয়ার। প্রতিটি ক্ষেত্রেই এদের কোট সিঙ্গেল লেয়ার্ড হয়। ডাচহান্টকে একাধিক কোট কালারে পাওয়া যায়, সেগুলি হলো সলিড রেড, সলিড ক্রিম, ব্ল্যাক অ্যান্ড ট্যান, ব্রিন্দেল ইত্যাদি। ডাচহান্টের বডি শেপ মোটামুটি রকম একটি হটডগের মতো দেখতে হয়, সে কারণে আগেই বলেছি এদের আরেকটি কমন নাম হলো হটডগ। এদের শারীরিক গঠন খুবই লম্বা, কিন্তু এদের হাইট অনেকটাই কম। এদের কান বেশ বড় ও নিচের দিকে ঝুলে থাকে। ডাচহান্ট ডগ ব্রিডটির হাইট 8 to 9 ইঞ্চেস। এদের ওয়েট 7 to 15 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। একটি ডাচহান্ট গড়ে প্রায় 4 থেকে 8টি পাপির জন্ম দিতে সক্ষম। এদের গড়ায়ু প্রায় 11 থেকে 14 বছর পর্যন্ত হয়ে থাকে। ডাচহান্টের টেম্পারামেন্টের কথা বলতে গেলে এদের ছোট সাইজ হওয়া সত্ত্বেও এরা প্রচণ্ড প্লেফুল ও অ্যাক্টিভ স্বভাবের ডগ ব্রিড। এরা খুবই চাইল্ড ফ্রেন্ডলি স্বভাবের হয়। এদের প্রচণ্ড রকম সাহসের জন্য এরা অতুলনীয় গার্ড ডগ। এরা খুবই ভালো ফ্যামিলি ডগ, তবে ফ্যামিলিতে অন্য কোনো পেটস বা ডগ থাকলে এরা একদমই তাদেরকে টলারেট করতে পারে না। এরা সহজে হার মানতে চায় না, সেক্ষেত্রে এদেরকে ট্রেনিং করানো একটু কঠিন। এদের প্রত্যেক দিন এক্সারসাইজের প্রয়োজন হয়। এদের জেদি স্বভাবকে কাউন্টার করার জন্য এদেরকে প্রথম থেকেই খুব ভালো মতো সোশ্যালাইজ করানোটা প্রয়োজন। ডাচহান্টের স্মল সাইজের জন্য এরা খুব ছোট ঘরেও অনায়াসেই থাকতে পারে। ডাচহান্টের কান প্রত্যেক দিন ভালো মতো চেক করা উচিত ও ডাচহান্টকে সপ্তাহে প্রায় একদিন করে স্নান করানো উচিত। ডাচহান্ট এমনিতে খুবই হেলদি ডগ ব্রিড, কিন্তু এদের অদ্ভুত আকার আকৃতির জন্য বয়স হয়ে গেলে এদের পা ও পিঠের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, ডগ ফ্যাক্টস বেঙ্গলিতে ডাচহান্ট নিয়ে আজকের জন্য এ পর্যন্তই। এরকমই ডগ ব্রিড রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন। যদি সম্ভব হয় তাহলে আপনি আপনার সারমেয়প্রেমী বন্ধুদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।